দেখো আজকে আমরা ট্রেনের ওপরে মিসলেনিয়াস অঙ্ক করতে চলেছি। এবার ট্রেনের চ্যাপ্টারটা তোমরা অনেক ভালো করে এসছো আগে, আমাদের একটা রিভিশন সেশন চলছে। তা এখানে আমাদের যে মূল যে সূত্রটা আমাদের কাজে লাগে সেটা কি? স্পিড ইনটু টাইম ইকুয়ালস টু ডিস্টেন্স। কেন এই সূত্রটা কাজে লাগে? কারণ এই ট্রেনের চ্যাপ্টারটা কোথা থেকে এসছে? স্পিড টাইম ডিস্টেন্স চ্যাপ্টারেরই একটা ভাগ হচ্ছে ট্রেনের চ্যাপ্টার। তা এই সূত্রটা তো মাস্ট মনে রাখতেই হবে। দ্বিতীয় কি, ধরো একটা ট্রেন এইদিকে ছুটছে, সেই ট্রেনটা যদি একটা পার্সনকে ক্রস করে, পার্সনের যে ডিস্টেন্স বা পার্সনের যে লেন্থ ট্রেনের লেন্থের রেসপেক্টে খুবই নেগলিজিবল। যেহেতু পার্সনের লেন্থ ট্রেনের লেন্থের রেসপেক্টে খুবই নেগলিজিবল, তাই ট্রেনটা অ্যাকচুয়ালি কি করছে, তার নিজের লেন্থকেই সে অতিক্রম করছে। ঠিক আছে, তাহলে নিজের লেন্থকেই যদি অতিক্রম করে, যদি এখানে দিয়ে দেয় যে একটা ট্রেনের যার লেন্থ 50 মিটার, ঠিক আছে, একটা পার্সনকে অতিক্রম করলো, ঠিক আছে, সেই পার্সনকে অতিক্রম করাতে তার সময় লেগেছে 5 সেকেন্ড। ঠিক আছে, তাহলে যদি তোমাকে জিজ্ঞেস করে ট্রেনের গতিবেগ কত, তাহলে তুমি কি করবে? সিম্পল, স্পিড ইকুয়ালস টু ডিস্টেন্স আপন টাইম। এখানে ডিস্টেন্সটা কি? ট্রেন নিজের লেন্থকে অতিক্রম করছে। কেন নিজের লেন্থকে অতিক্রম করছে? কারণ পার্সনের লেন্থ খুবই কম একটা ট্রেনের রেসপেক্টে। তাহলে আমার এখানে নিজের লেন্থকে অতিক্রম করলে এটা 50 মিটার বাই 5 সেকেন্ড। এখান থেকে আমি স্পিড বের করে নেবো, একটা এক্সাম্পল দিলাম আরবিট্রারিলি। এইবার এখানে যদি এটা পার্সন না হয়, যদি একটা প্ল্যাটফর্ম হতো, যদি এটা একটা প্ল্যাটফর্ম হতো, ঠিক আছে, দেখো প্ল্যাটফর্মের লেন্থটা একদমই নেগলিজেবল করা যায় না। মোরাললেস ট্রেনের লেন্থের মতো অথবা ট্রেনের লেন্থের থেকে বড়, ম্যাক্সিমাম টাইম বড় আমরা ন্যাচারালি দেখে থাকি। ঠিক আছে, তাহলে এটা এই লেন্থটাকে তুমি একেবারে নেগলিজেবল করতে পারছো না। সেক্ষেত্রে কি হতো? সেক্ষেত্রে যেহেতু প্ল্যাটফর্মটা একটা স্থির বস্তু, প্ল্যাটফর্ম নড়তে পারবে না, নড়ছে কে? ট্রেন। তাহলে গতিবেগ যদি তোমাকে বার করতে বলতো বা সময় যদি তোমাকে বার করতে বলতো, গতিবেগটা কার থাকতো? গতিবেগটা ট্রেনেরই থাকতো, কিন্তু ডিস্টেন্সের ওখানে ট্রেনটা কার ডিস্টেন্স অতিক্রম করতো? নিজের ডিস্টেন্স প্লাস প্ল্যাটফর্মের ডিস্টেন্স। তাহলে ট্রেনের ডিস্টেন্স প্লাস প্ল্যাটফর্মের ডিস্টেন্স, কারণ আমরা এই ডিস্টেন্সটাকে নেগলিজিবল করতে পারছি না। ঠিক আছে, এইবার যদি আমি রিলেটিভ স্পিডের প্রশ্নে আসি, রিলেটিভ স্পিডের ক্ষেত্রে তুমি জানো দুটো বস্তু যদি একে অপরের দিকে আসে তাহলে কি হয়? তাদের স্পিড যোগ হয়। দুটো বস্তু যদি একে অপর সেম ডাইরেকশনে চলে, যদি ওভারটেক করতে যায় একজন আরেকজনকে, তবে কি হয়? স্পিড বিয়োগ হয়। যদি পিছনে যে থাকে, যদি পিছনে আমি ধরলাম এ আছে, সামনে বি আছে, যদি এর গতিবেগ বি এর থেকে কম হয়, তবে সে কোনোদিনও বিকে অতিক্রমই করতে পারবে না। পুলিশ যদি চোরকে ধরতে যায়, পুলিশের গতিবেগ অলওয়েজ চোরের থেকে বেশি হতে হবে, তাহলেই পুলিশ চোরকে ধরতে পারবে। ঠিক আছে, তাহলে এইটা গেল রিলেটিভ স্পিডের কনসেপ্ট। এই রিলেটিভ স্পিডের কনসেপ্টটা ট্রেনের ক্ষেত্রেও সেম। আমি যেখানে বস্তু বললাম সেখানে তুমি যদি ট্রেন বসাও, দুটো ট্রেন যদি এক দিকে আসতে থাকে, একে অপরের অপোজিট দিকে ছুটতে থাকে, তবে সেক্ষেত্রে কি হবে? তাদের রিলেটিভ স্পিড যোগ হয়ে যাবে। যদি একই দিকে ছোটে তাহলে সেক্ষেত্রে কি হবে? রিলেটিভ স্পিড বিয়োগ হয়ে যাবে। এবার আমি একটা কনসেপ্টে আসছি, ট্রেনের মধ্যে বসে থাকা মানুষ। যদি তোমাকে বলে দেয় এখানে একটা ট্রেন আছে, ট্রেনের ভেতরে এই যে এই মানুষটা বসে আছে, এই মানুষটা ট্রেনটা এই দিকে ধরে নাও, এই ডাইরেকশনে ট্রেনটা ছুটছে, সেই ট্রেনটার পাশের লাইন দিয়ে আরেকটা ট্রেন এই দিকে ছুটছে। এই ট্রেনটা, এটা বি, এটা এ, বি যখন এ কে ক্রস করছে, তখন বি কোয়েশ্চেনে বলে দেওয়া হলো এতে বসে থাকা মানুষটা চোখ দিয়ে দেখলো যে বি ট্রেনটা তার পাশ দিয়ে কেটে গেল। তাহলে এখানে তোমাকে কোয়েশ্চেন করতে পারে যে বি এর তাহলে লেন্থ কত, বা বি কার লেন্থকে অতিক্রম করলো।
তোমাকে যদি এখানে কিউমুলেটিভ লেন্থ বার করতে বলে, তোমাকে কিউমুলেটিভ লেন্থ বার করলে তুমি হয়তো ভাবছো এটা এ প্লাস বি এর লেন্থ হবে, কিন্তু না, ট্রেন এ ট্রেন বি এর লেন্থ যোগ হবে না। কারণ তোমাকে এখানে কোয়েশ্চেনে বলে দিয়েছে যে ট্রেন এর ভেতরে থাকা মানুষটা রেসপেক্টে ট্রেন বি চলে গেল। তাহলে ট্রেন এর ভেতরে থাকা মানুষটার কি কোনো লেন্থ আছে ট্রেন বি এর অত একটা হিউজ লেন্থের সামনে? কোনো রকম লেন্থ নেই। তার মানে কি, ট্রেন বি যখন ট্রেন এর ভেতরে বসে থাকা মানুষটাকে অতিক্রম করছে, তার মানে ট্রেন বি নিজের লেন্থকে অতিক্রম করছে। গট ইট? তাহলে ট্রেন বি যদি নিজের লেন্থকে অতিক্রম করে, তাহলে আমি ডিস্টেন্সের ওখানে বা লেন্থের ওখানে কি বসাবো? ট্রেন বি এর লেন্থ বসাবো, অনলি যখন আমাকে ট্রেন এ তে বসে থাকা মানুষটার রেসপেক্টে বলবো। ঠিক আছে? এইবার তাহলে আমি যদি বলি এখানেই শেষ, না, ট্রেন এ তো ছুটছে, তাহলে ট্রেন এ যেদিকে ছুটবে, ট্রেনের এর ভেতরে বসে থাকা মানুষটাও তো সেই গতিবেগেই ছুটছে। একটা গাড়ির ভেতরে করে তুমি যাচ্ছ, গাড়িটা যে গতিবেগে ছুটছে, তুমিও সেই গতিবেগে ছুটছো। তুমি নাই হাত পা নাড়াচ্ছ না, কিন্তু তুমি তো এগোচ্ছ। তুমি যখন এগোচ্ছ সব বাধা পেরিয়ে, তার মানে তুমি সেই গতিবেগেই ছুটছো। তাহলে সেই ক্ষেত্রে স্পিড কি হয়ে যাবে? রিলেটিভ স্পিড। রিলেটিভ স্পিড সেই ক্ষেত্রে হয়ে যাবে, যেহেতু অপোজিট ডাইরেকশনে আছে, ট্রেন এর স্পিড প্লাস ট্রেন বি এর স্পিড। কিন্তু ডিস্টেন্স বা লেন্থ কার জন্য অ্যাপ্লাই হবে? শুধুমাত্র ট্রেন বি এর জন্য, কারণ ট্রেন বি শুধুমাত্র আমাকে ট্রেন এর ভেতরে থাকা বসে থাকা মানুষটা রেসপেক্টেড ট্রেন বি এর লেন্থ বলেছে। ঠিক আছে? কিন্তু রিলেটিভ স্পিডের ক্ষেত্রে যেহেতু ওই মানুষটা ট্রেন এ তে বসে আছে আর ট্রেন এটাও ছুটছে, তার জন্য রিলেটিভ স্পিডটা ট্রেন এর হবে, কারণ ওই মানুষটাও ট্রেন এর গতিবেগেই ছুটছে। ঠিক আছে? এই কটা আমাদের মেনলি কনসেপ্ট, এর উপরে বেস করে আমাদের সব অঙ্ক। ঠিক আছে? এবার আমরা অঙ্ক শুরু করছি। দেখো প্রথম কোয়েশ্চেন কি বলেছে, টু ট্রেনস অফ লেন্থ 196 meter and 188 meter run on parallel track. If they run in same direction, they cross each other in 32 seconds. But if they are coming from opposite direction, they cross each other in 6 seconds. Find the speed of the fastest. বেশ, এখানে কি কি দিয়ে দিয়েছে ডেটা? লেন্থ দিয়ে দিয়েছে দুটো ট্রেনের, আর কি দিয়েছে? যখন দুটো ট্রেন একে অপরকে ক্রস করছে সেম ডাইরেকশনে তখনকার টাইম দিয়েছে, আর যখন দুটো ট্রেন অপোজিট ডাইরেকশনে একে অপরকে ক্রস করছে তখনকার টাইম দিয়েছে। তাহলে আমরা কি জানি সূত্রটা? মূল যে সূত্রটা কি জানি? স্পিড ইনটু টাইম ইকুয়ালস টু ডিস্টেন্স, তাই তো? আমাকে এখানে ডিস্টেন্সের ভ্যালু দিয়ে দেওয়া আছে, তাহলে আমি এখানে স্পিড ইনটু টাইম করে ডিস্টেন্সের সঙ্গে ইকুইভ্যালেন্ট করতে পারি না? আমি ধরে নিলাম যে ট্রেনটা ফার্স্টার ট্রেনের স্পিড হচ্ছে এক্স মিটার পার সেকেন্ড, স্লোয়ার ট্রেনের স্পিড হচ্ছে ওয়াই মিটার পার সেকেন্ড। ঠিক আছে? ফাস্টার ট্রেন আর স্লোয়ার ট্রেন যখন সেম ডাইরেকশনে যায়, তখন ফাস্টার ট্রেন স্লোয়ার ট্রেনকে যখন ক্রস করে তখন তার 32 সেকেন্ড সময় লাগে। যখন সেম ডাইরেকশনে ক্রস করে তখন কি হয়? রিলেটিভ স্পিড নেগেটিভ হয়। রিলেটিভ স্পিড নেগেটিভ হয়। তাহলে আমি যেহেতু ধরে নিয়েছি এক্স হচ্ছে ফাস্টার ট্রেনের জন্য আর ওয়াই হচ্ছে স্লোয়ার ট্রেনের জন্য, এটা আমি ধরে নিয়েছি, তাহলে কি হবে? বেশি স্পিডের থেকে অল্প স্পিডের গতিবেগ বিয়োগ হবে। ঠিক আছে? ইনটু টাইম কত বলে দিয়েছে আমাকে? 32 সেকেন্ডস। তাহলে আমার এখানে ডিস্টেন্স কত দাঁড়িয়ে গেল? 196 মিটার। ঠিক আছে? প্রথম ট্রেনের জন্য এটা আমাকে বলে দিয়েছে। দ্বিতীয় ট্রেনের ক্ষেত্রে এখানে ডিস্টেন্স কত দাঁড়িয়ে গেল? সরি, এখানে ডিস্টেন্স 196 প্লাস, যেহেতু ওটা দুটো ট্রেন একসঙ্গে কাজ করছে, 188। আর এইটা প্রত্যেকবারই কনস্ট্যান্ট থাকবে, কারণ লেন্থ কি হবে? লেন্থ কিন্তু চেঞ্জ হবে না। একটু আগেই বললাম লেন্থ চেঞ্জ হবে না। কি চেঞ্জ হবে? গতিবেগ চেঞ্জ হতে পারে। লেন্থ, দুটো ট্রেন যদি একভাবে একই দিকে যায় বা অপোজিট ডাইরেকশনে যায়, তাদের লেন্থের যোগফল সবসময় ইকুয়াল হবে। তাহলে এখানে রিলেটিভ স্পিড দিয়ে আমি যদি টাইমকে গুণ করি, তাহলে দুটো ট্রেনের কম্বাইন লেন্থ আমরা পাচ্ছি। তাহলে দুটো ট্রেনের কম্বাইন লেন্থ আমি এখানে কি পাচ্ছি? 4 ঘর 8 রেখে 9, 9 9 18, 11 রেখে 2 রেখে 3, 384। সিম্পলি
এখানেও আমি এটাই পাবো, অপোজিট ডাইরেকশনে যাচ্ছে দুটো ট্রেন, তাহলে এক্স প্লাস ওয়াই ইন্টু 6 সেকেন্ডস ইকুয়ালস টু, এখানেও তোমার 384 হবে, কারণ তোমার লেন্থ কখনো চেঞ্জ হবে না। ঠিক আছে, তাহলে এইবার আমি কি করতে পারি, এই দুটো ইকুয়েশনকে আমি ইকুয়াল করে দিতে পারি। এই দুটো ইকুয়েশনকে যদি আমি ইকুয়াল করে দিই, তাহলে আমার কি কি থাকছে, তাহলে এখানে কি কি থাকছে, 6 দিয়ে যদি আমি এটাকে কাটি, 3 দুগুণা 6, 16 দুগুণা 32, তাহলে এখানে কি থাকছে, 16x মাইনাস 16y ইকুয়ালস টু 3x প্লাস 3y। তাহলে এখান থেকে এক্স এক্স আর ওয়াই ওয়াই করে দিই, তাহলে এক্স এক্স আর ওয়াই ওয়াই যদি করি, তাহলে তোমার কি থাকছে, এখানে একদিকে থাকছে 13x আর একদিকে হয়ে যাচ্ছে কত, 19y। ঠিক আছে, আলটিমেটলি এরকম করে তো আরেকটা ইকুয়েশনে বসাতেই হবে আমাকে, এটাকে না ইকুয়েশনে বসিয়ে আমি কিছু করতে পারবো না। তাহলে এইটাতে ফিগারটা জঘন্য আসছে, তুমি এইভাবে যেও না, দুটোকে ডাইরেক্ট ইকুয়াল করো না, তাতে কি হচ্ছে, ফিগারটা তোমার খুব জঘন্য আসছে। কারণ 13x x ইকুয়ালস টু 19/13, এটাকে আবার x মাইনাস ওয়াই ইকুয়ালস টু 384 এ বসিয়ে তারপরে আমার একটা ভ্যালু বেরোবে। ঠিক আছে, তার আগে আমি বের করতে পারবো না, তাই এটাকে এইভাবে বসিয়ে না, ডাইরেক্ট ইকুয়েশন 1 ইকুয়েশন 2 করে দাও। এখানে ইকুয়েশন 1 আছে, এখানে ইকুয়েশন 2 আছে, তাহলে এটা দিয়ে যদি কাটো, তোমার কি থাকছে, 3 অক্ষে 3, 3 দুগুণা 6, 3 7 84। ঠিক আছে, 16 দিয়ে যদি তুমি এটাকে কাটো, তাহলে তোমার কি থাকছে, 16 দুগুণা 32, 4 ষোলং 64, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়ালস টু 24, আর এখানে এক্স প্লাস ওয়াই, এটা তো 6 দিয়ে কাটছে না, সরি, এটা 32 দিয়ে আর এটা 6 দিয়ে, আমার এটা মোছা উচিত ছিল, আমি এটা মুছিনি বলে এটাতে ইয়ে করে দিয়েছি। ছয় দিয়ে যদি কাটো, তাহলে এখানে 6 6 36, 4 6 24, আর 32 দিয়ে কাটলে 32 অক্ষে 32, 32 দুগুণা 64, তাহলে এক্স মাইনাস ওয়াই ইকুয়ালস টু 12, আর এক্স প্লাস ওয়াই ইকুয়ালস টু 64। যদি যোগ করে দাও, তাহলে কি হয়ে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, থাকবে কি 2x, তাহলে 2x ইকুয়ালস টু আমি কত পাচ্ছি, 2x ইকুয়ালস টু আমি এখানে পাচ্ছি 76, তাহলে x ইকুয়ালস টু আমি কত পাচ্ছি, 38। ঠিক আছে, তাহলে ফাস্টার ট্রেনের জন্য আমার স্পিড কত ধরেছিলাম, এক্স মিটার পার সেকেন্ড, যেটা আমার ডাইরেক্ট বেরিয়ে গেছে এক্স এর ভ্যালু 38 মিটার পার সেকেন্ড। বোঝা গেছে? দেখো কি বলছে, এ ট্রেন ওভারটেক্স 2 persons who are walking in the same direction in which the train is going at a rate of 8 km/h and 12 km/h and passes them completely in 36 seconds and 54 seconds. তাহলে ট্রেনটা একটা ট্রেনই পাস করছে দুজন মানুষকে, তাহলে একটা ট্রেনই যদি দুজন মানুষকে পাস করে, একটু আগেই তোমাদের বললাম, তাহলে সেক্ষেত্রে কি হয়, ট্রেনটা নিজের লেন্থকে পাস করে। তাহলে দুই ক্ষেত্রেই আমি ট্রেন নিজের লেন্থকে পাস করছে, তাহলে দুই ক্ষেত্রে যদি নিজের লেন্থকে পাস করে, আমি মাথার মধ্যে সঙ্গে সঙ্গে ভাবতে পারি এটা স্পিড ইনটু টাইম, প্রথম মানুষের জন্য, দ্বিতীয় মানুষের জন্য আমি স্পিড ইনটু টাইম করে দুটো লেন্থকে আমি ইকুয়াল করে দেবো। এইটুকুনি মাথার মধ্যে ছট করে ভেবে নিতে পারি। ঠিক আছে, যেহেতু একটা ট্রেনই দুজন মানুষকে পাস করছে আর মানুষের লেন্থ নেগলিজেবল, তাহলে ট্রেন নিজের লেন্থকে পাস করছে। তাহলে এবার আমি যদি এটাকে বোঝাই, আমাকে কি বলেছে যে একজন 8 km/h হাঁটছিল, একজন 12 km/h হাঁটছিল। ঠিক আছে, অ্যান্ড পাসেস দেম কমপ্লিট ইন 36 and 54 seconds। ঠিক আছে, একই ডাইরেকশনে আমি ধরে নিলাম ট্রেনের স্পিড কত, ট্রেনের স্পিড আমি ধরে নিলাম x km/h। ঠিক আছে, প্রথম জনের ক্ষেত্রে কি হচ্ছে, প্রথম জনের ক্ষেত্রে
স্পিড কত প্রথম মানুষের? 8 কিলোমিটার পার আওয়ার, তাহলে এক্স মাইনাস 8 ইন্টু, আমাকে অ্যান্সার কিসে আছে? মিটারসে, তাহলে 5/18 করো, ঠিক আছে, ইন্টু কত সময় লাগছে? 36 সেকেন্ডস। তাহলে এইটুকুনি কি হলো? রিলেটিভ স্পিড। রিলেটিভ স্পিড 5/18 কেন করলাম? কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যেতে গেলে আমরা 5/18 দিয়ে গুণ করি, আর মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে যেতে গেলে আমরা 18/5 দিয়ে গুণ করি। কি করে মনে রাখবে? মিটার পার সেকেন্ড কিলোমিটার পার আওয়ারের থেকে ছোট, তার জন্য ছোট ডিজিটটা ওপরে আসবে, 5 ওপরে আসবে, 18 নিচে যাবে। কিলোমিটার মিটারের থেকে বড়, তার জন্য 18 উপরে যাবে, 5 নিচে যাবে। এইভাবে মনে রাখবে। তাহলে এটা গেল ওভারঅল লেন্থ ট্রেনের, ঠিক আছে। ইকুয়ালস টু, আমি এইবার ওভারঅল লেন্থও পাবো, এইবার করলেও ওভারঅল লেন্থ পাবো, কারণ আমার এখানে প্রত্যেকবারই একজন পার্সনকে ওভারটেক করছে। তাহলে এক্স মাইনাস 12 ইন্টু 5/18 ইন্টু কত সেকেন্ড? 54 সেকেন্ডস। গট ইট। তাহলে 18 দিয়ে কেটে দাও, এখানে 2, 18 দিয়ে কেটে দাও 3, 5 5 কেটে গেল, ঠিক আছে। তোমার এখানে কি থাকলো? 2x মাইনাস 16 ইকুয়ালস টু এখানে কি থাকলো? 3x মাইনাস 36। তাহলে 2x যদি এদিকে চলে যায় কি হয়ে যাচ্ছে? x, আর 36 যদি এদিকে চলে যায় হয়ে যাচ্ছে কত? 20। তাহলে 20 আমার কি বেরোলো? 20 আমার কিলোমিটার পার আওয়ার বেরোলো। আমাকে কি বের করতে বলেছে? ফাইন্ড দ্য লেন্থ অফ দ্য ট্রেন। তাহলে তুমি যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দাও। তাহলে 20 মাইনাস 8 যেহেতু কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে আমি বিয়োগ করবো 20 মাইনাস 8 ইকুয়ালস টু 12 কিলোমিটার পার আওয়ার ইন্টু 5/18 ইন্টু 36। তাহলে এখান দিয়ে করলে তোমার কি থাকছে? 2। তাহলে 5 দুগুণা 10, 12 10কে 120 মিটার। বোঝা গেছে? দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে। 2 ট্রেনস আর ট্রাভেলিং উইথ স্পিড 144 কিলোমিটার পার আওয়ার অ্যান্ড 108 কিলোমিটার পার আওয়ার crosses each other in 6 seconds while traveling in opposite direction, ঠিক আছে। The longer train, whose length is 60 meter more than smaller train, are running with a speed of 108 kilometer per hour, crosses a railway platform in 20 seconds. Okay. Find the time taken by smaller train to cross that platform. দেখো কঠিন না, জাস্ট পরপর কোয়েশ্চেনে যেরকম বলেছে সেইভাবে আমাদের এগোতে হবে। কি বলেছে প্রথমে? 2 trains are traveling with a speed of এত কিলোমিটার and এত কিলোমিটার per hour, crosses each other in 6 seconds traveling in opposite direction. তাহলে এখান থেকে আমি কম্বাইন্ড লেন্থ বার করতে পারবো না দুটো ট্রেনের? কম্বাইন্ড লেন্থ কি করে বার করবো? তোমাকে স্পিড দিয়ে দিয়েছে, দুটো ট্রেনের টাইম দিয়ে দিয়েছে। তাহলে রিলেটিভ স্পিড কি হয়ে যাবে? অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, দুটো স্পিডের যোগফল। দুটো স্পিডের যোগফল তোমার এখানে কত দিচ্ছে? এখানে আসছে তোমার 8 আর 4 12, 4 আর 1 5, 8 আর 4 12, 4 আর 1 5 আর 2। এটা কিসে আসছে? কিলোমিটার পার আওয়ারে আসছে। আমাকে যদি মিটার পার সেকেন্ডে যেতে হয় তাহলে কি করতে হবে? এটাকে 5/18 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এবার কত সেকেন্ড লাগছে? 6 সেকেন্ড লাগছে। তাহলে 3 দিয়ে কাটো, এটা 3 দিয়ে এটাকে কাটো, 3 8 24, 3 4 12। তাহলে এটা যদি তুমি গুণ করো, 4 5 20, 7 2, 4 4 40, 42, 420 মিটার, ঠিক আছে। 420 মিটার কার? ট্রেন 1 প্লাস ট্রেন 2 এর লেন্থ। গট ইট। এবার কি বলেছে? এবার বলেছে দ্য লঙ্গার ট্রেন হুজ লেন্থ ইজ 60 মিটার মোর দ্যান স্মলার ট্রেন। তাহলে এখান থেকে তুমি দুটো ট্রেনের ইন্ডিভিজুয়াল লেন্থ বার করতে পারবে না। দেখো লঙ্গার, এটা মাথার মধ্যে ক্যালকুলেশন করো, এটা ইজি। লঙ্গার, তুমি ধরে নাও স্মলার ট্রেন হচ্ছে তোমার এক্স মিটারে, লঙ্গার ট্রেন কত হবে? এক্স প্লাস 60 মিটারে, ঠিক আছে। তাহলে দুজনের যোগফল কত? 420 মিটার। তাহলে এক্স প্লাস 60 ইকুয়ালস টু কত? 420। তাহলে 2x প্লাস 60 ইকুয়ালস টু কত? 420। 420 থেকে 60 যদি নেগেটিভ করো তাহলে কত থাকছে? 360। 360/2 করলে কত থাকছে? 180। 180 কার? এক্স এর ভ্যালু 180। তাহলে স্মলার ট্রেনের লেন্থ কত? স্মলার ট্রেনের লেন্থ হচ্ছে তোমার 180। 180-র সঙ্গে তুমি যদি আর 60 যোগ করো তাহলে তুমি কি পাবে? লার্জার ট্রেনের লেন্থ, যেটা কত?
240, ঠিক আছে। এইবার কি বলেছে, এবার বলেছে and running with a speed of the longer train whose length is 60 meter more than smaller train and running with a speed of 108 kilometer per hour crosses a railway platform in 20 seconds। তাহলে এখান থেকে তুমি রেলওয়ে প্ল্যাটফর্মের লেন্থ তো পেয়ে যাবে না, কি করে পাবে? তোমাকে বলে দিয়েছে যে ট্রেনটা যেটা স্পিডে যাচ্ছিল, যে ট্রেনটা, সেই ট্রেনটা 108 কিলোমিটার, না স্মলার ট্রেন, the longer train whose length is 60 meter more than smaller train running with a speed of, আচ্ছা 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 আচ্ছা, যেটা লম্বা ট্রেন, যেটা যে ট্রেনটার লেন্থ বড়, সেই ট্রেনটা 108 কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছিল। তাহলে 108 কিলোমিটার পার আওয়ার স্পিডে গিয়ে সে একটা প্ল্যাটফর্মকে ক্রস করেছে 20 সেকেন্ড। তাহলে প্ল্যাটফর্ম আর ওই লঙ্গার ট্রেনের, প্ল্যাটফর্ম আর ওই লঙ্গার ট্রেনের কিউমুলেটিভ লেন্থ কত? কিউমুলেটিভ লেন্থ বলতে যখন ট্রেনটা প্ল্যাটফর্মকে পাস করবে তখন ট্রেনটা নিজের লেন্থকেও অতিক্রম করছে প্লাস প্ল্যাটফর্মের লেন্থকেও অতিক্রম করছে। লেন্থের সূত্র কি? স্পিড ইন্টু টাইম। এখানে আমাকে স্পিড কত দিয়ে দিচ্ছে? 108, টাইম কত দিয়ে দিচ্ছে? 20। তাহলে আমি এখান থেকে বের করতে পারি না 108 ইন্টু 5/18 ইন্টু 20। তা এটা মুখেই করা যেত, 18 6 18 108, তাহলে 5 6 30, 3 2 6 600। তাহলে টোটাল প্ল্যাটফর্ম প্লাস ট্রেন, প্ল্যাটফর্ম প্লাস স্মলার ট্রেনের, লঙ্গার ট্রেনের প্ল্যাটফর্ম প্লাস T1 এর কিউমুলেটিভ লেন্থ কত? 600 মিটার, ঠিক আছে। তাহলে প্ল্যাটফর্মের লেন্থ কত হবে? বড় ট্রেনের মানে লার্জার লেন্থে ট্রেনের লেন্থ কত? 240। তাহলে 240 যদি 600 থেকে বিয়োগ দাও তাহলে এখানে কত থাকছে? 063, ঠিক আছে। 360 মিটার কিসের লেন্থ? 360 মিটার যে প্ল্যাটফর্মটাকে ট্রেনটা অতিক্রম করেছে তার লেন্থ, যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা অতিক্রম করেছে তার লেন্থ। এবার কি বলেছে? ফাইন্ড দ্য টাইম টেকেন বাই স্মলার ট্রেন টু ক্রস দ্য সেম প্ল্যাটফর্ম। তাহলে কত টাইম লাগবে স্মলার ট্রেনের টু ক্রস দ্য সেম প্ল্যাটফর্ম। তাহলে সেম প্ল্যাটফর্ম মানে 360 মিটার প্ল্যাটফর্ম, স্মলার ট্রেনের লেন্থ কত? 180। তাহলে যখন সেম প্ল্যাটফর্মকে অতিক্রম করবে তাহলে এদের দুজনের লেন্থটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এদের দুজনের লেন্থটা যদি যোগ হয়ে যায় তাহলে তোমার কিউমুলেটিভ লেন্থ কত হয়ে যাবে? 360 প্লাস 180, 0 4 1 1 2 5, 540 মিটার। 540 মিটার এদের দুজনের কিউমুলেটিভ লেন্থ। কার? এটা T2 প্লাস প্ল্যাটফর্মে, ঠিক আছে। এইবার কি বলেছে? তাহলে কত সময় লাগবে? তাহলে সময় কত লাগবে? তাহলে ডিস্টেন্স বাই স্পিড করলে আমি টাইম পাবো। এবার কত স্পিড দেবো? দেখো তুমি ভাবতে পারো যে 108 দিয়ে দেবো, কিন্তু কেন? 108 অলরেডি ইউটিলাইজ হয়ে গেছে, 108 কিলোমিটার পার আওয়ার অলরেডি ইউটিলাইজ হয়ে গেছে। তাহলে কাউন্টারঅ্যাক্ট করার জন্য যা আরেকটা যে স্পিড আছে সেটাকে আমাকে ইউটিলাইজ করতে হবে। তাহলে আরেকটা স্পিড কি আছে? 144 কিলোমিটার পার আওয়ার। 144 কিলোমিটার পার আওয়ারকে যদি আমি মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে চাই তাহলে কি করবো? 144 ইন্টু 5/18। তাহলে 18 দিয়ে যদি আমি কাটি 144কে 8 8 18 144, 8 ইন্টু 5 5 8 40। তাহলে 40 দিয়ে কাটলে 540কে তোমার কত যাচ্ছে? 0 0 কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখান দিয়ে তুমি করলে কত পাচ্ছ? এখান দিয়ে করলে তুমি পাচ্ছ হচ্ছে 4 অক্ষে 4, 3 4 12, 12 ওদিকে পয়েন্ট দিলে 2 5, 13.5 সেকেন্ড, ঠিক আছে। বুঝতে পেরেছো? কি বলছে? ট্রেন B crosses train A in 12 seconds and 60 seconds while running in opposite direction and same direction respectively। মানে ট্রেন বি ট্রেন এ কে ক্রস করছে 12 সেকেন্ডে এবং 60 সেকেন্ডে, while running in opposite direction, মানে ট্রেন বি আর ট্রেন এ অপোজিট ডাইরেকশনে আর সেম ডাইরেকশনে। তার মানে কি? এ আগে ছুটছে, বি পিছনে ছুটছে, বি এ কে ক্রস করছে, তার মানে বি এর স্পিড এ এর স্পিডের থেকে অবভিয়াসলি বেশি, ঠিক আছে। রেসপেক্টিভলি যেহেতু বলে দিয়েছে তার জন্য আমাকে পরপরই যেতে হবে। রেশিও অফ লেন্থ অফ ট্রেন এ টু দ্যাট অফ ট্রেন বি ইজ 3:2।
ঠিক আছে, ট্রেন এর লেন্থ আর ট্রেন বি এর লেন্থ এর রেশিও আমাকে দিয়ে দিয়েছে। ইফ স্পিড অফ ট্রেন এ ইজ 60 কিলোমিটার পার আওয়ার, যদি ট্রেন এর স্পিড 60 কিলোমিটার পার আওয়ার হয়, then find the time taken by train B to cross 800 meter long platform. ঠিক আছে, then the time taken by train B to cross 800 meter long platform. তাহলে কি করে এগোনো যায় বলো, কিছু মাথায় আসলো? আমার মনে হচ্ছে এখানে train B crosses train A in 12 seconds and 60 seconds while running in opposite direction and in same direction respectively. আচ্ছা, train B আর train A, ঠিক আছে। ratio of length of train A to that of train B is 3:2, ঠিক আছে। ratio of length of train A to that of train B is 3:2. if the speed of, এখানে যদি আমি 3x আর 2x লেন্থ ধরে নিই ট্রেন A আর B এর, ঠিক আছে। এবার কি হয়েছে, এবার বলছে যে ট্রেন বি ট্রেন এ কে 12 সেকেন্ডে ক্রস করছে যখন অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, তাহলে অপোজিট ডাইরেকশনে গেলে ওটা কি হয়ে যাবে, 5x হয়ে যাবে, 3x প্লাস 2x 5x, 5x বাই 12 যদি করি আমি, তাহলে কি বেরোবে, 5x বাই 12 করলে আমার ট্রেন বি আর এর কম্বাইন স্পিড বেরোবে, কারণ অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, কম্বাইন স্পিড বেরোবে যদি 5x বাই 12 করি। আর এখানে আর কি করা যেতে পারে, এর পরেরটাতে তোমার 5x বাই যদি আমি 60 করি, তবে সেখানে সেম ডাইরেকশনে যাওয়াতে বি আর এর রিলেটিভ মানে এ মাইনাস বি এই ফর্মে একটা তোমার স্পিড বেরোবে বি আর এর, ঠিক আছে। ইফ দ্য স্পিড অফ ট্রেন এ ইজ 60 কিলোমিটার পার আওয়ার, যদি ট্রেন এর স্পিড 60 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে একটা কাজ করো, ইট উড বি বেটার, আমি একটা কাজ করি, আমি অত কিছু ঝামেলায় না গিয়ে আমি এখানে ট্রেন বি এর স্পিড কনসিডার করে নিই x কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। ট্রেন বি এর স্পিড যদি x কিলোমিটার পার আওয়ার হয়, তবে তোমার ট্রেন এ আর ট্রেন বি এর লেন্থের যোগফল কত। প্রথম লাইনটা ফলো করো, আমি যে ইকুয়েশনটা লিখছি, দুজনে কি হচ্ছে, দুজনে অপোজিট ডাইরেকশনে আসে, তাহলে x প্লাস 60, কারণ 60 কেন, কারণ ট্রেন এর স্পিড তোমাকে বলে দিয়েছে কত, 60, x প্লাস 60 কিলোমিটার পার আওয়ারে আছে, আমি ধরে নিয়েছি এটা কিলোমিটার পার আওয়ার, তাহলে এটা কি করতে হবে, 5/18 করতে হবে, যেহেতু এটা তোমার সেকেন্ডে দেওয়া, ইনটু কত, 12 সেকেন্ড। তাহলে এখান থেকে আমি কি পাবো, t1 প্লাস t2, ঠিক আছে। আবার কি আছে, x মাইনাস 60, কেন, কারণ বি এ কে অতিক্রম করছে, বি এর স্পিড এর স্পিডের থেকে বেশি, ইনটু 5/18, কত সেকেন্ড লাগছে, 60 সেকেন্ড লাগছে। এখান থেকেও আমি কি পাবো, t1 প্লাস t2 পাবো, কারণ স্পিড ইনটু টাইম ইকুয়ালস টু ডিস্টেন্স, ওকে। এইবার এই দুটো ইকুয়েশন যদি আমি সলভ করি, তাহলে আমি কি x এর ভ্যালু পেতে পারি না, অবশ্যই পেতে পারি। তাহলে এখান দিয়ে 5/18 জয় মাতা দি, তাহলে এখান দিয়ে গেলে 5, তাহলে এখান দিয়ে কি থাকছে তোমার, x প্লাস 60 ইকুয়ালস টু 5x মাইনাস 300, ঠিক আছে। এটা যদি রাইট হ্যান্ড সাইডে যায় x হয়ে যাবে তোমার 4x, এটা লেফট হ্যান্ড সাইডে গেলে এটা হয়ে যাবে 360, তাহলে x ইকুয়ালস টু কত হয়ে গেল, 90 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। ফাইন্ড দ্য টাইম টেকেন বাই বি টু ক্রস 800 মিটার লং প্ল্যাটফর্ম, 800 মিটার লং, তাহলে প্ল্যাটফর্মের লেন্থ তোমাকে এখানে কত দিয়ে দিয়েছে, 800 মিটার। আমাকে কি বের করতে হবে আগে,
আমাকে বের করতে হবে ট্রেন এ আর ট্রেন বি এর কত টাইম ট্রেন এ আর ট্রেন বি এদের কম্বাইন লেন্থটা বার করতে হবে। কি করে বার করবো? যে কোনো একটা ইকুয়েশনে 90 কিলোমিটার পার আওয়ারকে পুট করে দাও। ধরে নাও প্রথম ইকুয়েশনে আমি 90 কিলোমিটার পার আওয়ারকে পুট করছি, তাহলে এখানে কত থাকছে? 1 9 4 15 150 150 ইন্টু 5/18 ইন্টু 12। তাহলে আমি যদি এটা এইভাবে লিখি, 90 প্লাস 60 ইন্টু 5/18 ইন্টু 12 সেকেন্ডস। ঠিক আছে, তাহলে এখান দিয়ে আমি কি পাচ্ছি? এখান দিয়ে পাচ্ছি আমি এটা 150। তাহলে 12 দিয়ে যদি কাটো, এখানে তুমি 3 4 12 3 6 18, 2 দুগুণে 4 3 দুগুণে 6, 3 দিয়ে কাটলে উপরে 50। তাহলে 50 গুণ 2 করলে কত থাকছে? 100। 100 গুণ 5 করলে কত থাকছে? 500। তাহলে 500 মিটার কি বেরোচ্ছে? T1 প্লাস T2। 500 মিটার কি বেরোচ্ছে? T1 প্লাস T2, যেখানে T1 আর T2 রেশিও মানে TA ইস টু TB রেশিও দিয়েছে কত? 3:5। 3:2 দিয়ে দিয়েছে। 3 ইউনিট আর 2 ইউনিটের যোগফলের ভ্যালু কত? 500 ইউনিট। 500, তাহলে 1 ইউনিটের ভ্যালু কত? 100। তাহলে ট্রেন এ কত লাগছে তোমার? 300। ট্রেন বি কত লাগছে তোমার? 200। ঠিক আছে, তাহলে আমাকে কাকে নিয়ে এখানে খেলতে বলেছে? আমাকে খেলতে বলেছে এখানে 200কে নিয়ে। ঠিক আছে, তাহলে বেশ, তাহলে টোটাল আমার লেন্থ কত দাঁড়াচ্ছে? প্ল্যাটফর্মের লেন্থ প্লাস ট্রেনের লেন্থ। প্ল্যাটফর্মের লেন্থ প্লাস ট্রেনের লেন্থ করলে আমার কত হয়ে যাচ্ছে? 800 প্লাস 200 ইকুয়ালস টু 1000। তাহলে টোটাল ডিস্টেন্স আমার কত বেরোতে হচ্ছে? 1000 মিটার। বাই স্পিড কত ট্রেন বি এর? ট্রেন বি এর স্পিড হচ্ছে তোমার 90 কিলোমিটার পার আওয়ার। 90 কিলোমিটার পার আওয়ার আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, তার জন্য নিচে 5 দিয়ে গুণ, ওপরে 18 দিয়ে গুণ, 18 দিয়ে এখানে 5, 5 5 25, আর এখানে কত থাকছে? 40। তাহলে কত টাইম লাগছে? কত টাইম লাগছে আমার? 40 সেকেন্ড টাইম লাগছে। 40 সেকেন্ড টাইম লাগছে। বলে বুঝতে পেরেছো কোথায় কোথায় ভুল হয়েছিল? বুঝতে পেরেছো? দেখো এই কোয়েশ্চেনটা কি বলছে, টাইম টেকেন বাই রাজধানী এক্সপ্রেস টু ক্রস এ প্ল্যাটফর্ম অফ লেন্থ 540 মিটার ইজ 45 সেকেন্ডস। তাহলে কি বলছে? রাজধানী এক্সপ্রেস যখন একটা প্ল্যাটফর্মকে ক্রস করে তখন প্ল্যাটফর্মের লেন্থ কত? 540 মিটার, যার সময় লাগে 45 সেকেন্ড প্ল্যাটফর্মকে ক্রস করতে। and the time taken by the same train to travel the distance 576 kilometer in 8 hours. ঠিক আছে, তাহলে একটা ডিস্টেন্স ট্রাভেল করছে ওই ট্রেনটা 576 কিলোমিটার কত ঘন্টায়? 8 ঘন্টায়। তাহলে ওই ট্রেনের স্পিড কত? রাজধানী এক্সপ্রেসের স্পিড কত? 576/8। রাজধানী এক্সপ্রেসের স্পিড আমি বের করতে পারবো ডাইরেক্ট, কারণ আমাকে আলাদা করে একটা বলে দিয়েছে যে সে 576 কিলোমিটার যায় 8 ঘন্টায়। তাহলে এখান দিয়ে ক্যালকুলেশন করলে আমি কত পাবো? 7 8 56, 8 2 16, 72 কিলোমিটার পার আওয়ার। 72 কিলোমিটার পার আওয়ার কার স্পিড? রাজধানী এক্সপ্রেসের স্পিড। ঠিক আছে, এটাকে যদি মিটার পার সেকেন্ডে কনসিডার করি, তাহলে 5/18 দিয়ে গুণ করলে 4 18 72, 4 5 20 মিটার পার সেকেন্ড। গট ইট? এবার কি বলেছে? টাইম টেকেন বাই রাজধানী এক্সপ্রেস টু ক্রস এ প্ল্যাটফর্ম অফ লেন্থ 540 মিটার ইজ 45 সেকেন্ডস। তাহলে রাজধানী এক্সপ্রেস যখন প্ল্যাটফর্মটাকে ক্রস করছে তখন যে লেন্থটাকে ক্রস করছে ইট ইজ নাথিং বাট 20 ইন্টু 45 মিটার। কি এটা? এটা কত স্পিডে যাচ্ছে সেই স্পিড, আর এটা টাইম। স্পিড ইন্টু টাইম করলে ডিস্টেন্স বেরোলো, যে ডিস্টেন্সটা কার ডিস্টেন্স? প্ল্যাটফর্ম প্লাস রাজধানী এক্সপ্রেস এর লেন্থের ডিস্টেন্স। ঠিক আছে, তাহলে এখান থেকে প্ল্যাটফর্ম আমার কত বলে দিয়েছে? 540। 45 ইন্টু 20 করলে কত থাকছে আমার? 900 মিটার্স। যেখান থেকে আমি যদি 540 দিয়ে দিই তাহলে আমার কত থাকছে? 0 6 5 4 5 560 মিটার্স। কার লেন্থ? রাজধানী এক্সপ্রেসের লেন্থ। ঠিক আছে, এবার কি বলেছে? এবার বলেছে যে টাইম টেকেন বাই ট্রেন বি
which is traveling at a speed of 25% less than the Rajdhani Express takes 36 seconds to cross a boy standing on the platform. ঠিক আছে, time taken by train B which is traveling at a speed of 25% less. 25% less means 4 থেকে 3 হচ্ছে, 25% লেস মিনস আগে ছিল 4 এখন হয়ে যাচ্ছে 3। তাহলে ইনিশিয়ালি কত ছিল রাজধানী এক্সপ্রেসের স্পিড 20, তাহলে 4 5 20, 1 ইউনিটের ভ্যালু 5, তাহলে 3 ইউনিটের ভ্যালু কত হয়ে যাবে 15। তাহলে ট্রেন বি এর স্পিড কত 15 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তাহলে ট্রেন বি এর স্পিড 15 মিটার পার সেকেন্ড। এবার কি বলেছে যে less than 25% less than Rajdhani Express takes 36 seconds to cross a boy standing on the platform। যখন একটা বালকের রেসপেক্টেড ট্রেনটা ক্রস করছে তখন আমরা প্ল্যাটফর্মের লেন্থের সঙ্গে ট্রেনের লেন্থটাকে কি যোগ করব, হ্যাঁ কি না? অবভিয়াসলি না, কারণ ট্রেনটা বালকের রেসপেক্টে বয়ের রেসপেক্টে পাস হচ্ছে। বয়ের যে লেন্থ হয় সেটা খুবই নেগলিজেবল ট্রেনের রেসপেক্টে, তার জন্য আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা বয়ের রেসপেক্টে যখন ট্রেনটাকে পাস করব ট্রেনটা নিজের লেন্থকেই পাস করছে। তাহলে নিজের লেন্থকেই যদি পাস করে থাকে তবে সেক্ষেত্রে ট্রেনের লেন্থ কত হবে 15 মিটার পার সেকেন্ড ইন্টু 36 সেকেন্ড। ঠিক আছে, এটা গুণ করলে কত হয় 6 15 90, 9 3 15 45, 45 আর 9 54, 540 মিটার কার ট্রেন বি এর লেন্থ। গট ইট। এবার কি বলেছে বাই হোয়াট পার্সেন্ট লেন্থ অফ ট্রেন বি ইজ মোর অর লেস দ্যান রাজধানী এক্সপ্রেস। তাহলে রাজধানী এক্সপ্রেসের থেকে ট্রেনের লেন্থের কত বি, ট্রেন বি এর লেন্থ কত পার্সেন্ট বেশি কম। তাহলে রাজধানী এক্সপ্রেস 560 মিটার আর ট্রেন বি 540 মিটার, তাহলে বিয়োগ করলে কত থাকছে 20 মিটার। কার রেসপেক্টে বের করতে বলেছে রাজধানী এক্সপ্রেসের রেসপেক্টে ইন্টু 100%। ঠিক আছে, তাহলে এখান দিয়ে কাটলে কত হচ্ছে 28। ঠিক আছে, এখান দিয়ে কাটলে তোমার এটা 4 হবে না, এটা 460, এটা 460 হবে এক্স্যাক্টলি। আমিও সেটাই ভাবছি 560 আসছে, মিলছে না। আমি এটা লক্ষ্য করিনি তখন, এটা তখন 460 হবে। তাহলে 460 হলে তোমার এখানে বিয়োগ করলে কত আসছে 5 আর 1 6, 6 আর 3 9, সরি 5 আর 1 6, 6 আর 3 9, কারেক্ট 360। 360 আসলে এখানে তোমার কত আসছে 0 8 3 আর 1 4 1, 180, 180 বাই 360 যেটা করলে থাকছে 2, 2 গুণ 100% করলে কত থাকছে 50% মোর লেস। ট্রেন বি রাজধানী এক্সপ্রেস থেকে 50% কম লেস লেন্থে যাচ্ছে। বোঝা গেছে কি করে করলাম?